হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল টুইনি কুইন্স। আজকে আমরা আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে মোস্ট ইজি একটা বার্গার রেসিপি নিয়ে। তো চলুন দেখিনি আমরা এটা কিভাবে বানাচ্ছি। ফার্স্টে দেখুন, আমরা একটা চিকেন ব্রেস্ট পিস নিয়েছি, সেটাকে আমরা কাঁটা চামচ দিয়ে দুই সাইড থেকে একটু ফুটা ফুটা করে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে 1 টিস্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস। এবার আমরা এটাকে একটু সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তারপর আমরা লাস্টে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো ময়দা। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তারপরে দেখুন, আমরা এটাকে সুন্দরভাবে একটু মাখিয়ে নিয়েছি। এবার আমরা চুলায় একটা প্যানের উপরে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে আমরা এটাকে দুই সাইড থেকে এভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু শুরু থেকেই মিডিয়াম লোতে ছিল। তারপরে আমরা দেখুন বার্গারের বানগুলাকে দুই সাইড থেকে হালকা একটু ছেঁকে নিচ্ছি। এটা অপশনাল, এটা যদি কেউ পছন্দ না করেন তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট এটা বার্গারের টেস্টে একটু বাড়িয়ে দেয়। দেন আমরা বানের উপরে লেটুস দিয়ে দিচ্ছি একটা। তারপর আমরা যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমরা আমাদের মন মতো আমরা সস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মন মতো আপনারা সস দিতে পারেন। তারপর আমরা একটি টমেটোর টুকরা এরকম গোল করে কেটে নিয়ে আমরা দিয়ে দিলাম। এর উপরে আমরা দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটাও আমরা আমাদের মন মতো দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো দিতে পারেন। দেন আমরা দিয়ে দিচ্ছি চিজ, আর সবার লাস্টে দিয়ে দিলাম আমরা উপর থেকে আরেকটা ব্রেডের পিস। তারপর আমরা একটা টুথপিক দিয়ে সবগুলাকে একসাথে করে নিচ্ছি। তো দেখুন, আমাদের বার্গার কিন্তু রেডি। এই বার্গারটা এতটা বেশি মজা হয়েছিল যে খাওয়ার সময় যে ভিডিও করব এটা একটুও মনে ছিল না। দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে এটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, কিন্তু খেতে যে কতটা বেশি মজা সেটা আপনারা বানিয়ে খেয়ে তারপরেই বুঝবেন। কাজে প্রচুর আকারে ফাঁকি থাকলেও স্বাদে কিন্তু একটু কম্প্রোমাইজ নেই। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল টুইনি কুইন্সকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। টিল দেন, টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।